বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ ছিল 8 ফুট 11 ইঞ্চি, আর বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী প্যাসেঞ্জার জেটের থেকেও দ্রুত। অবিশ্বাস্য লাগছে? চলো জানি আরো ইনফরমেটিক্স ফ্যাক্টস। বিশ্বের সবচেয়ে দামি কফি হলো কপি লুওয়াক, যা প্রতি কেজি $350 বিক্রি হয়। বিশ্বের সবচেয়ে লম্বা মানুষ ছিল রবার্ট ওয়াডলো, যিনি 8 ফুট 11 ইঞ্চি লম্বা ছিলেন। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী হলো পেলে গ্রিফন ফ্যালকন, যার গতি 320 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি প্যাসেঞ্জার জেটের থেকেও দ্রুত। তোমার কাছে কোন তথ্যটা সবচেয়ে অবিশ্বাস্য লাগলো কমেন্টে জানাও। এমন আরো মজার ইনফরমেশন জানতে সাবস্ক্রাইব করো।